হ্যালো বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি আমাদের নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকের দুটো টিয়া পাখি কিনবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখানে চলে এসেছি হাটে। তো দেখতে পাচ্ছেন টিয়া পাখি দুটো, আমরা একটা বেছে নিচ্ছি আর একটা বেছে নিচ্ছি। তো তো বন্ধুরা, এই হচ্ছে আর একটি পাখি। তো আমরা বাড়িতে গিয়ে আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা দেখাবো। তো ফ্রেন্ডস, আমরা বাড়িতে চলে এসেছি। তো এটা হচ্ছে 1 সপ্তাহর পাখি। তো এটা 1 সপ্তাহ পাখি আপনারা দেখলেন, এবার 3 সপ্তাহ পাখিটা দেখুন, এরকম হয়ে গেছে 3 সপ্তাহে পাখিটা। 5 সপ্তাহে পাখিটা এরকম হয়ে গেছে। এবার এরা তো খেতে পারে না, এরা এখনো বাচ্চা, উঠতেও পারে না, এদেরকে হ্যান্ড ফিটিং করাতে হয় আমাকে। তো হ্যান্ড ফিটিং আমি রেডিমেড দোকান থেকে কিনে আনি, আর বাড়িতেও মাঝে মধ্যে ছোলার ডাল বেটে খাওয়াই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যে এই পাখিটি এখানে বাস্কেটবলের উপর বসে আছে। তো এই পাখিটি হচ্ছে মেল পাখি, অর্থাৎ ছেলে পাখি। এই পাখিটির নাম হচ্ছে মিঠাই। আর এটা হচ্ছে ফিমেল পাখি, মানে মেয়ে পাখি, তাই এর নাম হচ্ছে পিউ। পরের ভিডিওতে আমরা দেখাবো টিয়া পাখির মেল ফিমেল। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন।